গুড মর্নিং বন্ধুরা, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল সঙ্গীতা সার ব্লগে। আরও একটা নতুন ব্লগে তোমাদের জানাই আমন্ত্রণ। তা এই দেখো, স্নান করেছে অনেকক্ষণ হয়েছে, কিন্তু চুলটা ভেজা ভেজা লাগছে। আর এমনিতেও শীতের দিনে মানে ঠান্ডা হয়ে থাকে, মনে হয় যেন চুল ভেজা। কিন্তু স্নান যে করেছে না, প্রায় 2 ঘন্টা, 2 ঘন্টা না 3 ঘন্টা হয়ে গেল। 8টার সময় স্নান করেছি, এখন 11টা বাজে। তা স্নান করে পুজো দিয়ে তো রান্নাও হয়ে গেল, আর একটুখানি রান্না বাকি আছে। তোমাদের দাদাভাই দোকানেও চলে গেল। তা আর এখন না কী রান্না করবো জানো তো? আর মানে ওই যে কালকে আগের ব্লগে দেখেছো আমি গাছ থেকে পুঁই শাক পেরেছি, সেই পুঁই শাকটা মাছের মাথা দিয়ে রান্না করব। তা আর কি কি রান্না আগে হয়ে গেছে চলো দেখাই। এই যে বেগুন পোড়া করেছি, আলু ফুলকপির তরকারি করেছি। আর আমি যেহেতু আজকে খাবো না, আমার মাছটা রান্না করিনি, তোমাদের দাদাভাইকে মাছ করে দিয়েছি। তোমাদের দাদাভাই এই বেগুন পোড়া, ডিম সিদ্ধ আর শশা দিয়ে রুটি খেয়ে গেল। আর মাছ করে দিয়েছি, পালং শাক করেছি, এগুলো দিয়ে ফুলকপিটাও করে দিয়েছি, এগুলো দিয়ে টিফিন নিয়ে গেল। আর আমি এদিকে একটু এই যে চা করে নিলাম। চা খেতে খেতে চলো পুঁই শাকটা রান্না করে ফেলি, কারণ আমি আবার বেরোবো, মার বাড়ি যাব। এই যে পুঁই শাকটা দেখো কেটে নিয়েছিলাম, তো কালকেই তো কেটেছি তোমাদের সামনে। আর এই যে ফ্রিজে কতটা মাথা টাথা রয়েছে। এবার কড়াইতে তেল দিয়ে দিই, তারপর পুঁই শাকটা রান্না করি। এই যে কড়াইতে তেল দিয়ে এসে একটু চাটা খেয়ে নিই, তেলটা গরম হোক, তারপর মাছের মাথাটা ভেজে পুঁই শাকটা করবো। আর আজকে মার বাড়ি যাবো কেন, তোমাদের তো বলেছি যে আগের ব্লগে, আমাদের বাড়ির সামনে পানিহাটির মেলা, খুব বড় মেলা হয়, ওখানে মেলা এসছে। তা প্রতিবার এই সময় মানে 3 দিন 4 দিন যাওয়া হয়। ছেলে মেয়ে থাকতেও মানে বাড়ির সামনে থেকেই সব ফাংশনের আওয়াজ সব শোনা যায়, আমার বাড়ির সামনে থেকে। তা ছেলে যখন বাড়িতে ছিল তখন তো মানে 1 দিন 2 দিন বাদে বাদে ছেলে মেয়েকে নিয়ে চলে যেতাম হাঁটতে হাঁটতে। তারপর ছেলে বাড়ি যাওয়ার পর মেয়েও, তাও যেতাম, মানে 10 দিন 11 দিন মেলা থাকে, তাও 2 দিন 3 দিন যেতাম। এখন মেলা শেষের পথে, এখনও একদিনও যায়নি। তা যাই হোক, ছেলে মেয়ে করে যায়নি, কিন্তু মাকে তো একটু দেখাতে হবে। তা মাও কতদিন ধরে বলছে যে কিরে মেলায় যাবি না, মেলায় নিয়ে যাবি না। তা আমি এদিকে কাজ সেরে, আমার একটু ব্যাংকের কাজ আছে, ব্যাংকে কাজ করে মার বাড়ি ঢুকবো। তা মাকে নিয়ে একটু মেলায় যাব, আর সেটা তোমাদের যতটুকু সম্ভব সব পুরোটাই শেয়ার করব। এই যে বন্ধুরা, গাছের পুঁই শাকটা এই যে মাছের মাথা দিয়ে রান্না করলাম। আর এখন যেহেতু মার বাড়ি যাবো, একটু মার জন্য বেড়ে নিয়েছি। মা তো আর এত ঝামেলা রান্না এখন করতে পারে না, তা মা ভীষণ ভালো খায়, ভাইও ভালো খায়, তা একটু বেড়ে নিয়েছি। এই যে বেরোবো করে তৈরি হয়ে পড়েছি। আর দেখো না, শীতের দিন মানেই তো বোঝা। তা এই যে এটার মধ্যে সোয়েটারটা নিয়ে নিয়েছি, তা দরজাটা বন্ধ করে দিয়ে সোয়েটার নিয়ে নিয়েছি। আর গায়ের মধ্যে একটু পাতলা চাদর ওড়নার মতো নিয়ে নিয়েছি, যে রাত্রেবেলা যখন বেরোবো তখন যেন মানে মাফলারের মতো কান ঢাকতে পারি। আর সোয়েটার পরলে তো আর কান ঢাকা হয় না, তাই পাতলা একটা চাদর ওড়না না নিয়ে এটা নিয়ে নিয়েছি এখন দুপুরবেলা। তাই এটা কান টান ঢেকে বেরোবো যদি মেলায় যাই। তা মেলায় গেলে অবশ্যই তোমাদের সাথে সব শেয়ার করব। তা চলো এখন একটু যাই, মেড প্লাসে যাব আগে। সেদিন যে এর আগের ব্লগে তোমরা দেখেছো যে মাকে ডাক্তার দেখালাম সুরক্ষাতে, সে ওষুধগুলো না মানে কি বলবো, একটা ওষুধ খেলে তোমার মার প্রচণ্ড ঘুম পাচ্ছে। তা ডাক্তারকে আমি মানে পাঠালাম, লিখেও পাঠালাম যে ওষুধটা খাওয়ার পর মার খুব কষ্ট হচ্ছে। তা ডাক্তারবাবু বললো আচ্ছা তাহলে আপাতত ওই ওষুধটা বন্ধ রাখুন। কিন্তু আমি তো মেড প্লাস থেকে পুরো 1 মাসের ওষুধ নিয়ে এসেছি। এবার ডাক্তারবাবু বললো ওষুধটা বন্ধ রাখেন, ওটা আর খেতে হবে না, অসুবিধা যখন হচ্ছে। সেটা এখন পাল্টাবো মেড প্লাসে, পাল্টে ব্যাংকে ঢুকবো, তারপর বাড়ি, মানে অনেক কাজ নিয়ে বেরোই। এই যে মানে অনেক জায়গায় ঘুরতে ঘুরতে চলে আসলাম, মেড প্লাসে গেলাম, তারপর মার জন্য একটা ব্লাউজ কিনলাম আবার, আর ব্যাংকে গেলাম। তোমাদের তো আগেই বলেছি সকালে আমার ব্যাংকের কাজ আছে। আর ভেবেছিলাম মার এখান থেকে মেলায় যাব, আজকে আর কোনো বাজার করব না, কিন্তু কিন্তু বাজারে ঢুকে না আর আমার মানে শুধু এটা কিনি ওটা কিনি সেটা কিনি,
তা অনেক বাজার হয়ে গেছে, জানি না কি করে এখান থেকে মেলায় যাব আর কি করে বাজার নিয়ে যাব। তা যাই হোক, এই যে দেখো তোমাদের দেখাচ্ছি মার ব্লাউজটা কেমন হয়েছে একটু বলো কমেন্ট করে। আর দেখো কত বাজার করে এনেছি। মা বলছে আজ মেলায় যাব না, বাজার নিয়ে কি করে মেলায় যাব। তা যাবো তো আজকেই মেলায়, কারণ আর বেরোনো হচ্ছে না কিছু না। কালকে ইচ্ছা আছে তোমাদের দাদা ভাইয়ের মার্কেটে যাওয়ার, কীর্তন আরম্ভ হয়েছে, তা সেটাও কালকে যাওয়া হবে কিনা জানি না। তা দেখো তোমাদের দেখাই। এই যে দেখো মার জন্য এই একটা ব্লাউজ কিনে আনলাম। ইচ্ছা ছিল একটা কটসলের ব্লাউজ আনার, কিন্তু এখন না অতটা ঠান্ডা নেই বলে এই এই হাতে ব্লাউজটা কিনলাম। আর সবজিগুলো মাথা গরম গিয়ে আমি সাইজ করতেছি তো, দাঁড়াও 10 টাকা করে ফুলকপি। হ্যাঁ সেই জন্য এই যে দেখো বাজার নিয়ে মা বক বক করছে। এই যে দুপুরবেলা খেতে বসে পড়েছি মা আর আমি। তা মা এখনো বসেনি, মা ভাতটা বাড়ছে, বেড়ে আমাকে দিয়েছে, বলে তুই খা, আমি বসছি। মাঠটা বাড়া হয়ে গেছে, মা আসছে কি ওই সব বাসনগুলো বের করে, কাজের দিদি এসছে, তাই বসছে। এই যে আচ্ছা দেখা না একটু নুন কোথায় আছে বড়াটা। যে ভাত খাওয়া হয়ে গেছে, এখন একটু লেবু ছুলছি। এই যে লেবু ভাই খেয়ে শুয়ে পড়েছে, ভাইও লেবুটা খেয়ে শুয়ে পড়েছে। ছাদে গিয়ে গাছে জল দিয়েছে আর লেবু খেয়েছে। এই যে মাঠটা ছুলে দিলাম, এবার আমারটা ছুলছি। তারপর একটু মানে খেয়ে উঠলে না একটু ঠান্ডা ঠান্ডা লাগে। তা বাড়িতে হলে তো একা একা ঘরে মানে কম্বল গায়ে দিয়ে শুয়ে পড়ি। আর এখানে মা একটু রাস্তায় হাঁটে, কারণ শীতের বেলা এখন মানে তাড়াতাড়ি সন্ধ্যা দিতে হয়। তা মা আর এখন শোয় না, তা একটু হাঁটে রাস্তায়। তা এই মার সাথে একটু হাঁটবো, পরে মা এসে সন্ধ্যা পুজো দেবে। তাই এই যে খেয়ে নিই একটু। এই যে একটু রাস্তায় হেঁটে আসি, মানে বেলা ছোট তো, তার শুলে পরে সন্ধ্যা দিতে উঠতে পারবে না মা, এর জন্য একটু হাঁটতে যাচ্ছি একটু মার সাথে। আর এখানে আসলেই মানে নিয়ম অনিয়ম হয়ে যায়, বাড়িতে তো শুয়ে পড়ি, তাই এখানে আসে আমি শোবো, মা আবার হাঁটবে, আমি থাক চলো আমিও একটু হেঁটে আসি। এই যে খাওয়ার পর আমার ঠান্ডা লাগছে, চাদরটা গায়ে দিয়ে নিলাম। এই যে দুপুরবেলা মা আর আমি ঘুরে এসে একটু শুলাম। তা মা শোয়নি, আমি শুয়েছি। তারপর উঠে মা সন্ধ্যা পুজো দিল, আমি শুয়েই ছিলাম। এই উঠলাম, মা একটু লিকার চা করে আনলো। আজকে না দুধ চা খাবো না, কেন জানো না, শরীরটা যেন কেমন লাগছে। তা এই সময় কিন্তু আমি লিকার চা খাই না। তা মা জানে, মাকে তো আর বলিনি, মা দুধ চা বসিয়ে দিয়েছিল। তারপর আমি বললাম মা আমার শরীরটা ভালো লাগছে না। তা মা আবার দুধ চাটা ফেলে দিয়ে একটু লিকার চা করে আনলো, আর ইনো খেলাম। কেন মানে ওয়েদারটার জন্য নাকি ঠান্ডা গরমের জন্য পেটটা ভার হয়েছে বুঝতে পারছি না, শরীরে মানে একটা অস্বস্তি। তা যাই হোক, এখন একটু লিকার চা খাবো। আর মেলায় যাব আমি আর মা, কিন্তু মেলার ভিডিওটা তোমরা মানে এই ভিডিওর সাথে পাবে না, পরের ভিডিওতে পাবে। কারণ মেলার ভিডিও দিতে গেলে এই ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তার জন্য মেলার ভিডিওটা আমি পরের ভিডিওতে দেব। তা এখন একটু চা খেয়ে নিই, পরে কথা বলছি। এই যে বন্ধুরা তৈরি হয়ে গেছি, তা বেরোবো। আর মেলার ভিডিওটা যেহেতু আলাদা দেব, মানে এটার সাথে দেব না আর কি, তার ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা এখানে শেষ করছি। প্লিজ আপনারা আমাকে সাপোর্ট করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।